হ্যালো গাইস, তো আমি চলে এসেছি এখন ধলারা বটেশ্বরী জল ঢালা উপলক্ষে খুব বড় মাপের কম্পিটিশন হতে চলেছে। তো যারা এখনও বটেশ্বর বক্স কম্পিটিশন ভিডিও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাও, ওইখানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আরও এরকম ভিডিও পেতে। এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি কেবি সাউন্ডকে সেই 420 সেট আপ নিয়ে আজকে এইখানে কম্পিটিশন করবে। তো কম্পিটিশনের আগে কেবি সাউন্ড কেমন বাজিয়েছিল সেই 420 সেট আপ নিয়ে দেখে নিন। ডিজির পুরো কালো ধোঁয়া বের করে দিচ্ছিল, বিশ্বাস না হলে নিজেরাই দেখে নাও। Sound present, CK Town, Adrapara, Shah mein Pasha.